নমস্কার আমি দেবাশিস মুখোপাধ্যায় কবিতা পাঠ করছি আমার প্রথম কাব্যগ্রন্থ শূন্য কিন্তু শূন্য নয় থেকে না মানুষী এক মদ্রিনা মাসির শাড়ির কথা আকাশ বৃষ্টিকে ডেকে আনে আল্লাহর মর্জি ভিজে যায় রজনী আরব্য নয় মুখ ঢাকে বোরখার ছাঁদ মাসির বাড়িতে আজ খলিফা নেই দুই মর্জিনার শাড়ি সারাদিন রোদ আর মৌরলা ধরেছে এত রূপ মর্জিনা ধরেনি দিন। এই খালে কুমির ছিল দাদির ঝুলি থেকে রোদ খেতে এসে সুন্দরী গিলে খেত শাড়ি উঠছে অন্তর্বাসে মৌরলা আর রোদ নিভে গেছে কুমির ফেরারি কড়াইয়ের স্বল্প তেলে পেঁয়াজ আর স্বপ্ন পাশাপাশি এবার নির্বাচিত শূন্য আমার এই বই থেকে পড়ব সহজ জীবনের কথা এক বরফ কলের পাশে নামা সন্ধ্যা আর সেই গল্পের ঢিবিড় নিবিড় গল্প চাঁদের কাছে কার অনিশ্চিত ছায়া অনেকক্ষণ চুপ করিয়ে রেখেছিল আমাদের অর্জুন গাছ আর কাঠ বাদামের গাছটির নিচে কিছুই বলা না হওয়ার ভাবনার ভিতর ঘুরতে ঘুরতে আবার একটা চন্দ্র গ্রহণে আসলে হয়তো কেউ কারো গ্রহণে সক্ষম ছিলাম না কিংবা সবই এক শান্ত ভাষার খেলা রূপকের সেই পদ পড়ে আছে পোড়ো বেকারির পাশে পাশের ঝিলটি এখন শান্ত ওড়ার অপেক্ষায় কুয়াশার ভিতর ওপার দেখতে পাচ্ছে না আমাদের আফসোস অন্তর্বাসের রিংটন থেকে পড়ছি একটা কবিতা কবিতায় এখন বিকেল ফোটাচ্ছে লোকটা একটা নদীর পাশে গ্রাম সিঁদুর পরিয়ে দিল মেঘকে খুব জোকার উঠেছে চারপাশে নীরবে কবরস্থান থেকে উঠে কারা ফুলের পোশাক নিল কোথাও শোক চিহ্ন নেই অন্তর্বাসে রিংটন থেকে বৃত্ত খেলার বারো নম্বর কবিতাটি পড়ছি সার্কাসের কিশোরী চুমু সহ্য করছে রঙিন জোকার ট্রপিজের পাতলুন খসে গেলে হেসে ওঠে শীতের গ্যালারি হাতে ধরা মুমফলিও সৃষ্ণ ফাঁক হয়ে পড়ে দুলে ওঠে কাঁচুরির জাগলারিতে এইসব গল্প তাস পায় রোদের মাদুরে রঙিন সুতোর টান ঢলাঢলি করে বিবি ও গোলামে বিদেশি চিড়িয়া ঝিলে ডানার কৌশলে তুলে নেয় বিগত শৈশব আগুন বৃত্ত পেরিয়ে দেখি দিব্য আমার বাইক মরণ কূপের কাছে রেখেছে সাহস দেবীপক্ষ থেকে সিরিজের প্রথম কবিতাটি পড়ছি দেবীপক্ষ সিরিজের জল ভিজিয়ে দিচ্ছে কাগজ গজের কল্পনা পিষ্ট করে যায় মন ও দেহ হয় জনি ভাঙা মেঘ আর রক্তস্রোত তমসার অসুর আস্ফলন করে রেখে যায় পেশি শক্তির চিহ্ন দেবীর ছেঁড়া স্তনে নেশার বোতল এখন টুকরো টুকরো কাজ চমকে উঠেছে আকাশ দেবী গর্জন নেই ওখানে শুধু অসুরের মুখ আর অট্ট হাসি শিকার পড়ে আছে নিস্তেজ ও মন্ত্রগুলি নিষ্প্রাণ আমার শেষ কবিতার বই শিরোনামে মেয়েটি ছিল তা থেকে আমি একটি কবিতা পড়ছি সারাদিন দিন হয়ে পড়ে দীর্ঘশ্বাস মেঘ মেঘ কথা পাতায় পাতায় অশ্রুধারা কোথায় যেতে হবে কোথায় প্রশ্ন ঘরে ঘরে থাকি ঘরের ভিতরে বাইরে তোমাকেই ধরে রাখি রাখার দেরাজে